আজকে আমাদের টপিকস বিগত বছরের রেলওয়ের গ্রুপ ডিতে আসা টিসিএস প্যাটার্নের জেনারেল সায়েন্স, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস সম্পর্কে। প্রথম কোশ্চেন বলছে, জিরো গোষ্ঠী বা শূন্য শ্রেণীর সমস্ত উপাদান মনোপারমাণবিক হয় এবং তাদের পারমাণবিক আকার ড্যাশ বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়। তো সঠিক অ্যান্সার হবে অপশন 2, পারমাণবিক সংখ্যা বৃদ্ধির সাথে বৃদ্ধি পায়। এখানে দেখো, আমরা জানি যে পর্যায় সারণীর বাঁ দিক থেকে ডান দিকে পারমাণবিক আকার হ্রাস পায় বা কমতে থাকে এবং ওপর থেকে নিচের দিকে বাড়তে থাকে। এইখানে শুধুমাত্র বলেছে শূন্য শ্রেণী বা 18 নম্বর শ্রেণী। এইখানে ওপর থেকে নিচে দেখো এদের পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। প্রথমে 2, তারপরে 10, তারপরে 18, তারপরে 36, তারপরে 54, এভাবে বৃদ্ধি পাচ্ছে। তাহলে এদের পারমাণবিক আকারও কিন্তু বৃদ্ধি পাবে। ঠিক আছে, তো অপশন 2 এটা সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, রাসায়নিক সমীকরণে এখানে দেখো 2 অণু হাইড্রোজেন সালফাইড এবং X অণু অক্সিজেন, এটা বিক্রিয়া করার পর Y অণু জল এবং 2 অণু সালফার ডাই অক্সাইড উৎপন্ন করছে। তাহলে এই X এবং Y এর জায়গায় কি হবে? X এর জায়গায় 3 এবং Y এর জায়গায় 2 রাখি, তাহলে এই সমীকরণটা কিন্তু সমান হয়। অপশন 2 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, স্পার্টার গ্রিকদের দ্বারা 500 খ্রিস্টপূর্বে ফুটবলের মতোই একটা খেলা হয়েছিল, খেলাটিকে ড্যাশ বলা হতো। তাহলে সঠিক অ্যান্সারটা হবে অপশন 3, হারপাস্টন বলা হতো। পরের কোশ্চেন, মাশরুম নিচের কোন গোষ্ঠীর অন্তর্গত? সঠিক অ্যান্সারটা হবে অপশন 1, ছত্রাক গোষ্ঠীর অন্তর্গত। পরের কোশ্চেন, শব্দের উৎস একটা ফ্রিকোয়েন্সি কতবার এটি 1 মিনিটের মধ্যে স্পন্দিত হয়? দেখো টাইমস বলছে, ঠিক আছে, কতবার? আমরা জানি এটা 100 হার্জ আছে, এটা 100 হার্জ ফ্রিকোয়েন্সি। 1 মিনিট, মিনিটটাকে আমরা সেকেন্ডে নিয়ে আসি, এর জন্য এটা 60 সেকেন্ড হয়ে যাবে। ঠিক আছে, 60 সেকেন্ড কি করব, এর সঙ্গে গুণ করে দেব, তাহলে টোটাল নাম্বার হবে এখানে 6000, টোটাল নাম্বার হবে 6000। অপশন 3 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, অল ইন্ডিয়া টেনিস অ্যাসোসিয়েশনের প্রথম মহিলা সভাপতি কে নির্বাচিত হয়েছে? সঠিক অ্যান্সারটা হবে প্রবীণ মহাজন। পরের কোশ্চেন, যদি কোনো বস্তু এস দূরত্ব ভ্রমণ করে টি সময়, তাহলে তার গতিবেগ ভি হবে। তাহলে ভি এর ভ্যালু আমাকে বের করতে বলেছে। তো আমরা জানি যে স্পিড ইকুয়ালস টু ডিস্টেন্স বাই টাইম। তো এখানে দেখো ডিস্টেন্স, দেখো এস বলেছে, তাহলে এখানে এস হবে ডিস্টেন্স, আর টি ফর টাইম, তাহলে এস বাই টি। অপশন 4 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, ড্যাশ হলো একটি চতুর্পারমাণবিক অণুর উদাহরণ। তো সঠিক অ্যান্সারটা হবে অপশন 2, ফসফরাস। ফসফরাস একটি চতুর্পারমাণবিক অণুর উদাহরণ। পরের কোশ্চেন, একটি সংঘর্ষে ড্যাশ সর্বদা সংরক্ষিত থাকে। তো সঠিক অ্যান্সারটা হবে অপশন 2, ভরবেগ সর্বদা সংরক্ষিত থাকে। তো এখানে একটা বস্তু m1, বস্তুটা এইদিকে যাচ্ছে u1, এবং আরেকটা বস্তু m2, এই বস্তুটা এদিকে যাচ্ছে u2। এটা সংঘর্ষের আগে, এবং সংঘর্ষের পরে m1 এদিকে চলে আসবে, এবং এটা হবে v1। ঠিক আছে, আর এইটা সংঘর্ষের ফলে এদিকে চলে আসবে, এটা m2 এবং v2। এর যে ফর্মুলাটা সেটা হলো m1 u1 প্লাস m2 u2 ইকুয়ালস টু m1 v1 প্লাস m2 v2। ওকে, তাহলে এর ভরবেগ সর্বদা সংরক্ষিত থাকে। অপশন 2 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, কোন গোষ্ঠীর উদ্ভিদের মধ্যে ফলের ভেতরে বীজ উপস্থিত থাকে? সেটা হলো অ্যাঞ্জিওস্পার্ম বা গুপ্তবীজী উদ্ভিদ। অপশন 1 এটাই সঠিক অ্যান্সার হবে। আর জিমনোস্পার্ম, যেটা ব্যক্তিবীজী বা নেকেড সিড দেখা যায় জিমনোস্পার্মের মধ্যে, ঠিক আছে,
এটা হলো ব্যক্তিবীজী উদ্ভিদ। পরের কোশ্চেন, দেশাত্মবোধক গান সারে জাহাজে আচ্ছা হিন্দুস্তা হামারা কে লিখেছেন? সঠিক অ্যান্সারটা হবে অপশন 2 মোহাম্মদ ইকবাল। পরের কোশ্চেন, ড্যাশ সীসা এবং দস্তা ঘনীভূত পান্না এবং গ্রানাইটের একটা গুরুত্বপূর্ণ প্রযোজক। সেটা হলো অপশন 3 রাজস্থান। রাজস্থান হচ্ছে সীসা, দস্তা ঘনীভূত এবং পান্না গ্রানাইটের একটা গুরুত্বপূর্ণ প্রযোজক। পরের কোশ্চেন, পোড়ানোর আগে ম্যাগনেসিয়ামের ফিতে পরিষ্কার করা হয় যা সরানোর জন্য। সেটা হলো ম্যাগনেসিয়াম অক্সাইড। অপশন 2 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, আধুনিক পর্যায় সারণীতে সীমান্তের মৌলগুলিকে বলা হয় ধাতুকল্প। অপশন 2 এটাই সঠিক অ্যান্সার হবে। সীমান্তের মৌল কোনগুলো? দেখো এখানে আছে যে বোরন, বোরন এবং তারপর আছে সিলিকন, তারপর আছে জার্মেনিয়াম, আর্সেনিক, অ্যান্টিমনি, টেলুরিয়াম, পোলোরিয়াম এবং অ্যাস্টাটিন। এই যে মৌলগুলিকে, এগুলিকে বলা হয় সীমান্তের মৌল। আর এই মৌলগুলো জিগজ্যাগ লাইন সৃষ্টি করে, ঠিক আছে, কারণ এইগুলো ধাতু এবং অধাতুকে আলাদা করে। আর এই যে মৌলগুলো বোরন, সিলিকন, জার্মেনিয়াম, আর্সেনিক, অ্যান্টিমনি, টেলুরিয়াম, পোলোরিয়াম, অ্যাস্টাটিন, এরা সবই ধাতুকল্প। ধাতু এবং অধাতুর গুণ এদের মধ্যে আছে, এর জন্য এদের ধাতুকল্প বলা হয়। তো অপশন 2 এই ক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, নিচের কোন জীবের ক্ষেত্রে স্পুটন বা বার্ডিং ঘটে? সেটা হলো অপশন 2 হাইড্রা। এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, ড্যাশের রাজা জয় সিং জয়পুর শহর প্রতিষ্ঠা করেছিলেন? সেটা হলে আম্বরের রাজা। আম্বরের রাজা জয় সিং জয়পুর শহর প্রতিষ্ঠা করেছিলেন। পরের কোশ্চেন, ড্যাশ দ্বারা প্রচারিত 10 নীতির উপর ভিত্তি করে অশোক ধম্ম প্রথাটি পরিচালনা করেন যা তার বিশ্বপ্রেম ও সহনশীল প্রশাসনের সহায়তায় পরিণত হয়। এটা সঠিক অ্যান্সার হবে অপশন 4 বুদ্ধ। বুদ্ধ দ্বারা প্রচারিত 10টা নীতির উপর ভিত্তি করে অশোক ধম্ম প্রথাটি পরিচালনা করেন। পরের কোশ্চেন, আমরা একটি সৌর কুকারের দক্ষতা কিভাবে বৃদ্ধি করতে পারি বা এফিসিয়েন্সি কিভাবে বৃদ্ধি করতে পারি? তো আমরা যদি সৌর কুকারের ওপরে একটা সমতল দর্পণ বা সমতল মিরর বা প্লেন মিরর স্থাপন করি তাহলে এর এফিসিয়েন্সি বৃদ্ধি পাবে। তাহলে অপশন 2 এটা সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, ফিরোজশাহ কোটলা ক্রিকেট ময়দান কোন শহরে অবস্থিত? সঠিক অ্যান্সারটা হবে অপশন 2 দিল্লি শহরে। পরের কোশ্চেন, বয়ঃসন্ধির সাথে সম্পর্কযুক্ত পরিবর্তন হলো নারীর ড্যাশ স্রাবের কারণ। তো ওয়েস্ট্রোজেন বা ইস্ট্রোজেন। অপশন 3 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, পেপসিন কি? পেপসিন হলো এক ধরনের উৎসেচক বা ইংরেজিতে যাকে এনজাইম বলে। অপশন 4 সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, একটি অণুতে যতগুলি পরমাণু থাকে তাকে বলা হয় ড্যাশ। তাহলে তাকে বলা হয় অ্যাটমিসিটি। একটি অণুর মধ্যে যতগুলি পরমাণু থাকে তাকে বলা হয় অ্যাটমিসিটি। অপশন 3 সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, ঝুম্পা লাহিড়ী তার কোন কাহিনীর জন্য পুলিৎজার পুরস্কার জিতেছেন? তো সঠিক অ্যান্সারটা হবে ইন্টারপ্রেটার অফ মেলাডিস। অপশন 1 সঠিক অ্যান্সার। পরের কোশ্চেন, ভারতীয় সংবিধানের ড্যাশ সামগ্রী ও পরিষেবা করের সাথে যুক্ত, অর্থাৎ জিএসটি পরিষেবা করের সাথে যুক্ত, সেটা 2016 সালের 101তম সংবিধান সংশোধনীর মাধ্যমে জিএসটিকে সংযুক্ত করা হয় এবং 1 জুলাই 2017 সালে এটা কার্যকরী হয়। অপশন 1 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, জার্মান সিলভার যার সংকর ধাতু? জার্মান সিলভার মূলত 3টে ধাতুর সংকর ধাতু, ঠিক আছে, 3টে ধাতু মিলে এটা একটা সংকর ধাতু তৈরি করে। একটা হলো কপার বা তামা, আর একটা জিঙ্ক বা দস্তা এবং আরেকটা নিকেল। এই 3টে ধাতু মিলে জার্মান সিলভার তৈরি করে। তো এইখানে অপশন 4 এটাই সঠিক অ্যান্সার হবে তামা। পরের কোশ্চেন, পাঞ্জাব হরিয়ানার সর্বোচ্চ পরিমাণে উৎপাদিত হয় ড্যাশ? সঠিক অ্যান্সারটা হবে গম। পাঞ্জাব হরিয়ানায় সবথেকে বেশি উৎপাদিত করে গম। পরের কোশ্চেন, কাজের একক সম্পর্কে নিচের কোনটি সঠিক? তো প্রথম যে বিবৃতিটা বলছে এসআই পদ্ধতি জুল। প্রথম বিবৃতি বলছে এসআই পদ্ধতি জুল। দ্বিতীয় বিবৃতি বলছে সিজিএস পদ্ধতি আর্ক। তো দুটোই সত্যি।
ওয়ার্ক, এনার্জি আর হিট। ওয়ার্ক, এনার্জি, হিট এই তিনটেরই এসআই একক হলো জুল আর সিজিএস একক আর্ক। তাহলে অপশান 1 এ ও বি উভয় সত্য। পরের কোশ্চেন, নিম্ন কোন বিবৃতিটি ভুল? বিবৃতি বলছে মহাকর্ষের সর্বজনীন আইন বা ইউনিভার্সাল গ্র্যাভিটেশনাল ল সফলভাবে ব্যাখ্যা করে। প্রথম অপশান বলছে সূর্যের চারপাশে গ্রহের গতি, ঠিক এটা। পৃথিবীর চারপাশে চাঁদের গতি, এটাও ঠিক। যে শক্তিটি আমাদের পৃথিবীর সাথে বেঁধে রাখে, এটাও ঠিক। গ্রহের চারপাশে সূর্যের গতি, এটা ভুল। তাহলে অপশান 4 এটাই সঠিক অ্যান্সার হবে। পরের কোশ্চেন, ভিন্ন মৌলের ভিন্ন পারমাণবিক সংখ্যা কিন্তু একই ভর সংখ্যাযুক্ত পরমাণুকে বলা হয়। দেখো, আমি ধরে নিই যে একটা পরমাণু এক্স, একটা ওয়াই এবং আরেকটা জেড, এর ভর সংখ্যা একই, 40, এক্সেরও 40, ওয়াইয়েরও 40 এবং জেডেরও 40। এবং পারমাণবিক সংখ্যা এটা 31, মানে ভিন্ন হবে। পারমাণবিক সংখ্যাটা 32 এবং পারমাণবিক সংখ্যাটা 33। তাহলে ভিন্ন পারমাণবিক সংখ্যা কিন্তু ভর সংখ্যা একই, এমন মৌলগুলিকে বলা হয় আইসোবার। আইসোবার, অপশান 2 এটাই সঠিক অ্যান্সার হবে। আর ভর সংখ্যাকে এ দ্বারা ইন্ডিকেট করা হয় আর পারমাণবিক সংখ্যাকে জেড দ্বারা ইন্ডিকেট করা হয়। তো এটাই ছিল সম্পূর্ণ ভিডিওটি। থ্যাংক ইউ।